সো আজকে আমাদের জার্নি আমরা এখানে শেষ করছি। মঞ্জু বাই বলে দাও। বাই বাই। এই বিচের মধ্যে শুধু আমি এখন একা, আশপাশে কেউ নেই, পুরো বিচটাই খালি। আপনারা যদি নিরিবিলি কোনো বিচ চান, সো জাস্ট কেবল কার থেকে ব্যাক করার সময় বা কেবল কারে যাওয়ার পথে হাতের বাঁদিকে পড়বে। বিচটার নাম জানি না, কিন্তু খুবই সুন্দর এবং যেটা বললাম কোথাও কেউ নেই। দেখেন পুরো বিচ খালি। আমরা এখন ব্যাক করব, আমাদের হোটেলের দিকে যাব। আর এই যে এই গাড়িটা নিয়ে ঘুরতেছে, এই গাড়িটা। এদিকে রাস্তাগুলা যতই ঝিকঝাক হোক না কেন, মানে ড্রাইভ করার সুবিধাটা হচ্ছে কেউ লেন চেঞ্জ করবে না, যে এমন না যে তোর ওভারটেক করবে বা মানে ই করবে, ঠিক আছে? কেউ লেন চেঞ্জ করবে না, যার কারণে তুই নিশ্চিন্তে তুই ড্রাইভ করতে পারিস। আজকে আমরা এই রেস্টুরেন্টে আসি ডিনার করতে। গতকালকে মিস হয়ে গেছে, তো আজকে রিস্ক নিয়ে তাড়াতাড়ি বের হয়ে গেছি ডিনার করার জন্য। আজকে আমাদের রাতের খাবার হচ্ছে নাসি গোরেং কাম্পুং, আর এটা হচ্ছে চিকেন পাপড়ি, আর এটা হচ্ছে যে টমিয়াম স্যুপ, থাই টমিয়াম স্যুপ। এটা আজকে আমাদের ডিনারের মেনু। আর আমার অরেঞ্জ জুস। আজকে আমাদের ডিনার শেষ। মঞ্জু, আজকে ডিনারটা কেমন ছিল? কোনটা ভালো লাগছে বেশি? আর রাইসটা নাসি গোরেং কাম্পুং। এখানে কারো বার্থডে চলতেছে এবং তাকে উইশ করতেছে। সবাইকে শুভ সকাল। আজকে লঙ্কাইতে আমার তৃতীয় দিন, আর আজকে সকালটা খুবই সুন্দর, কোনো বৃষ্টি নেই, সুন্দর রোদ উঠছে। বাট এটা গতকাল হলে বেশি ভালো হতো। গতকাল কেবল কারে ছিল, আপনারা দেখছেন প্রচণ্ড বৃষ্টি ছিল, মেঘ ছিল, কিছুই দেখতে পাই নাই। বাট আজকের দিনটা অনেক সুন্দর। কিন্তু আজকে আমার 3টার দিকে আমার ফ্লাইট, সো আজকে আর তেমন কোনো অ্যাক্টিভিটিস হবে না। শুধু আমি ওইখানে একটা ওয়াটারফল আছে কেবল কারের ওদিকে, ওই ওয়াটারফলের দিকে যাব একটু পর। কিন্তু আমরা এখন আসছি 7 ওয়াটারফল দেখতে। কিন্তু আজকে আফসোস লাগতেছে, আজকে ওয়েদারটার জন্য গতকাল ওয়েদার খুব জঘন্য ছিল। গতকালকে ওয়েদারটা খুব জঘন্য ছিল, কিন্তু আজকে অলরেডি পানির আওয়াজ পাওয়া যেতেছে। নিচ থেকে বললো যে ফরেনার বললো যে অলরেডি নাকি বন্ধ। আর এটা অনেক খারাপ, মোটামুটি হাঁটতে গেলে জান বেরিয়ে যায়। আর এই যে আমাদের মঞ্জু মিয়া আসতেছে। এটা অনেক উঁচুতে, ওইভাবে পাহাড় হাঁটার অভ্যাস নাই দেখে অল্পতে খুব টায়ার্ড লাগে। মানে দেখেন, আপনারা শুনতে পান কিনা। আমরা ওয়াটারফল অনেক কাছে চলে আসছি। এই জায়গাটা অনেক পিছলা, তো যখন আসবেন খুব সাবধানে পা ফেলবেন। আর এই যে দেখেন, ফাইনালি আমরা চলে আসছি
এই ওয়াটারফলটা খুবই জোস। কালকে বৃষ্টি ছিল থেকে বন্ধ ছিল, তো আজকে আবার আসছি। দেখেন কি অসাধারণ। আর এটা হচ্ছে কি স্কাই ক্যাবের একদম কাছে, এবং এই জায়গাতে এখন শুধু আমি আর মঞ্জু আছে, আর কেউ নেই। পুরো জায়গাটা তো একদম পুরো খালি, শুধু আমরা দুইজন। এই যে এখানে মঞ্জুর ছবি তুলতে, ছবি তোলা নিয়ে ব্যস্ত। মঞ্জু একটু হাই বলো দিকে। এটা বেশি জোস মঞ্জু, এটা বেশি জোস। ওই যে দুই পাকনা এখানে আসছিল, ওরা বলছিল এখানে ক্লোজ, এখন আসছে ওরা বলছিল যে এটা ক্লোজ, কিন্তু তারপর আমরা আসছি, ওরা আমাদের দেখা এখন ওরা আবার চলে আসছে। আমরা আবার ব্যাক করছি, ড্রেস চেঞ্জ করে আসছি, পানিতে নামবো। বাট আর আমরা এই সকালবেলা তো নাস্তা করি না, কিন্তু খিদে লাগছে, পাহাড়ে উঠে না, উপরে উঠে খিদে লাগিয়ে গেছে। আমরা একটা সুইট কর্ন নেই। বাধা আছে তো, কিন্তু ওই জায়গাটাতে অনেক ভালো হয়। এই জায়গাটাতে ওই জায়গা গিয়ে মামা ছবি তুলবো। হ্যাঁ, আর ছবি দিই, কি হবে ছবি তুল। আমরা মিস করি। আমাদের গোসল শেষ, আমরা এখন ব্যাক করবো। খুব ফান হয়েছে, তবে আরো সময় থাকতে পারলে খুব ভালো। আই লাভ ইট। দ্য বেস্ট পার্ট এখানে ওয়াটারফলে আমার যে ওয়াটার স্পোর্টস খুব ভালো লাগে, প্ল্যানেটি বিচটা খুব ভালো লাগে। সবচেয়ে বেস্ট পার্ট ছিল লঙ্কাবিতে এখানে, কারণ স্কাই বিচ কালকে মিস করছি, আর সেখানে এসে হ্যাড সো মাচ ফান। এখন উই আর রানিং আউট অফ টাইম বিকজ উই হ্যাভ টু ক্যাচ দ্য ফ্লাইট টু কেল। আমরা আজকে সকালবেলায় হোটেল চেক আউট করে ফেলছিলাম। সেখান থেকে আসছে হচ্ছে সেভেন ওয়েলস ওয়াটারফল, আর এটা হচ্ছে স্কাই ব্রিজের খুবই কাছে। অনেকে আমাদের এখান থেকে আসে, কিন্তু এটা জানে না। জায়গাটা খুব সুন্দর। এখানে আমরা পানিতে নামছি, আর আমাদের 3টার দিকে ফ্লাইট। আমরা এখন এয়ারপোর্টের দিকে যাব, এখানে গিয়ে গাড়িটা রিটার্ন করব। আর ইনশাল্লাহ আমরা হচ্ছে গিয়ে নেক্সট আমরা যাবো কই মঞ্জু? টিওমেন। আমরা নেক্সট ইনশাল্লাহ টিওমেন যাবো। এই মুহূর্তে আমরা কেল ব্যাক করবো, আর টিওমেন গিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে। সো আজকে আমাদের জার্নি আমরা এখানে শেষ করছি। মঞ্জু বাই বলে দাও। বাই। এটা হচ্ছে কি